কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের মরুমায়া কাব্যের অন্তর্গত বিভীষণ ভাই নিয়ে এলো হরণ করিয়া পরের পরমা নারী প্রজার মাঝারে কামুক রাজার চরম কেলেঙ্কারি চুপ করে যদি দেখি বলো তবে আজ তোমাদের মতে উচিত হইতো সে কি লঙ্কেশ্বরে শঙ্কা না করে করেছিনু প্রতিবাদ যুগে যুগে তাই রটাও কি ভাই মোর নামে অপবাদ পার হয়ে এলো প্রবল বৈরী সাগরে জাঙাল বাঁধি লঙ্কার দশা ভাবিয়া পড়িনু ভাইয়ের চরণে কাঁদি মরণদম্ভে মাতি সবার সম্মুখে সভায় বসিয়া সে ভাই মারিল লাথি আমি তাহা সহি নাই তোমরা কি চাও খ্রিস্ট নিমাই হবে রাবণের ভাই আর কোন পথে সে অপমানের না দেখিয়া প্রতিকার গিয়েছিনু বটে রামের নিকটে সুধিতে লাথির ধার রাজার খাতিরে হজম করিয়া সে আত্ম অপমান নিরাপদ বৈরাগ্যে করিলে আত্মার সন্ধান হয়তো হইতে খুশি রক্ষের দেশে সে প্রথা ছিল না কেন মরে করো দোষী দুর্দিনে শুধু আশ্রয় নহে মিতা বলে কোল দিল সমর সাগরে অপরিচিতেরে তরণী সমর পিল সেই পুরুষোত্তমে দেখুনি তোমরা তাই ভাবো আমি পড়েছিনু মোহে ভ্রমে ঘরের খবর রঘুবরে যদি সব কয়ে দিয়ে থাকি মোরে দুশো বৃথা দেখুনি তোমরা সে দুটি কমল আঁকি লাথি মারা পদে পুঁজি নাই তাই কহ বিশ্বাস হন্তা জানা তো ছিল না অহিংস হয়ে লাথি সুদিবার পন্থা কহ যে দেশদ্রোহী মাটি জল বায়ু পশু পাখি নর বল কারে দেশ কহি মাটিটাই যদি দেশ তোমাদের লঙ্কা তো আজও আছে রাক্ষস কুলে তবু আমি আছি রঘু কে বা বাঁচে চিরজীবী আমি ত্রেতা হতে হেথা দেখিতেছি বসে বসে কত বিষ ফল ফলালো মানব এই মাটি চষে চষে না বুঝে মাটিরই ফাঁকি মাটির ঘটের সম্মুখে রাঘব উপাড়িতে গেল আঁখি সেই হতে লোক গড়ি নবনব দেবতা সে মাটি নিয়ে যুগে যুগে প্রাণ দিল বলিদান মাটির মাদক পিয়ে লয়ে এই মৃত্তিকা কত মহাবীর সহস্তে ভালে পড়িল মৃত্যুটিকা মোহিনী মাটির অতুলন স্নেহ তিল তিল হয়ে জমা কত না সুন্দর উপসুন্দের রচিল তিলোত্তমা এ যুগের চোখে পুরানো মাটির নবমায়া পুনঃ লাগে সে যুগের সেই মৃন্ময়ী আজ চিন্ময়ী হয়ে জাগে আজিয়ে মাটির প্রেমে দিকে দিকে জাতি মরণ সাগরে স্রোতে স্রোতে আসে নেমে তারই আহ্বানে ডালি ভরে আনে ধন প্রাণ মান দেহ বুকের শনিতে শোধে তারা হায় এ মরা মাটির স্নেহ ত্রেতায় যে পূজা পেয়েছিল প্রজা দাপরে যা রাজা পায় কলিতে কঠিন মুখ মৃত্তিকা সেই পূজা ফিরে যায় স্বর্গ হতেও গরিওসি কি না স্বদেশ জন্মভূমি স্বর্গ তো নাই কেমনে যাচাই করিবে সে কথা তুমি এও বড় বিস্ময় গরিষি ফেলে দলে দলে সবে স্বর্গে গেলে নয় মাটি যদি হতো মাতা তোর পিতে লাগিত কি লাখো পুত্রের কাঁচা মাথা মনিত রূপে রূপে মা রাজে স্বরূপে শুনে এই রূপ কথা দেখিলাম আমি যুগে যুগে নর সহে নব নব ব্যথা রক্ত পিপাসা ভক্ত সাজিয়া পুজে মৃণ মহামায়া স্বার্থ প্রদীপে পুরোহিত করে আরতি আপন ছায়া মিছে ওরে সব মিছে মাটির প্রেমের হেমকুরঙ্গ বনে বনে ছুটাইছে আমি চিরজীবী যুগে যুগে ভাই মিটানো অনেক স্বাদ ধর্ম অর্থ কাম মোক্ষ জানি সকলেরই স্বাদ এবুকে আমি ধরিয়াছি সেই পরম ব্রহ্ম রাজ্য করেছি মন্দদরীরে লইয়া আপন বামে রাজ শুয়ে দেখি ধর্মপুত্র যুধিষ্ঠিরের খ্যাতি মরণ দুয়ারে হেরেছি তাহার পথ কুকুর সাথী কোথা সে লঙ্কা কোথা অযোধ্যা ইন্দ্রপ্রস্তধাম কোথা সীতারাম কৃষ্ণার্জুন সবই একই পরিণাম চারিদিকে ভাঙে সাগরের বুক তরঙ্গ কি ভীষণ মাঝে শুধু জলে রাবণের চিতা চিরজীবী বিভীষণ নমস্কার শুনলেন যতীন্দ্রনাথ সেনগুপ্তের মরুমায়া কাব্যের অন্তর্গত বিভীষণ কবিতাটি যদি আমার কণ্ঠে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যতীন্দ্রনাথ সেনগুপ্তকে আমরা জানতে পারি তার হাট ও লোহার ব্যথা কবিতা থেকে কিন্তু এই ছোট্ট পরিসরের বাইরেও তিনি অসামান্য কৃতিত্বের অধিকারী তার বিভিন্ন অপ্রকাশিত কবিতা নিয়ে পরবর্তী সময়ে আবার ফিরে আসব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ